নমস্কার, আমি পল্লবী। আমি আজকে আপনাদের কাছে এসেছি একটি কবিতা আবৃত্তি করে শোনাতে। এই কবিতাটি লিখেছেন সুব্রত দা। সুব্রত দার গান এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি আমার ফেসবুক পেজ থেকে, এবং উনি শুধুমাত্র গায়কই নন, উনি ভালো চিত্রশিল্পীও বটে। তা ওনার আঁকাও আমি একবার শেয়ার করেছিলাম, কিন্তু যে দিকটি আপনারা এখনও জানেন না সেটা হলো ওনার কবিতা লেখা। তাই আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব ওনার লেখা, কবিতাটির নাম হলো অর্থ। তুমি নাকি সেই অর্থ, যারে লোভিবারে ভীষণ স্বার্থ, সদা বিচলিত স্বর্গ মর্ত, যুগ যুগান্তে ইতিহাস রচে সকলেই দিকভ্রান্ত, তুমি নাকি সেই অর্থ। তোমার নামের এতই অর্থ, তোমার সাথেই ফেরে অনর্থ, ধনী দরিদ্রের পরম আত্মা এতই তুমি যথার্থ, তুমি নাকি সেই অর্থ। তুমি অতুলনীয় ভুবন মাঝে, দিবা নিশি তাই তোমায় খোঁজে, মানব জাতি ধাইছে পিছে তথাপি কেহ বা ব্যর্থ, তুমি নাকি সেই অর্থ। অর্থ জানিয়া লাভ নেই, তবু তোমা ব্যতিরেকে বাঁচিবে না কবু, জীবন মরণ শ্বাস প্রশ্বাসে তুমি সদা অব্যর্থ, তুমি নাকি সেই অর্থ। সদা চঞ্চল তোমার মতি, অনিরুদ্ধ গতি প্রকৃতি, পৃথিবীরে অহেতুক প্রচেষ্টা বাঁধিবারে উদ্ভ্রান্ত, তুমি নাকি সেই অর্থ। নমস্কার।